আমার মনে ছিল না, গাড়ি থেকে নামার সময় আমি আর অত মনে করতে পারতেছিলাম না যে কোনটা জায়গায় ছিল। নামছিলাম, নামার সাথে ফোনটা পড়ে যায় আর কি, ভাঙে গেছে। আমাদের সার্ভিস তো করানো হয়েছে, এখন ডিসপ্লেতে রিপ্লেসমেন্ট করা হয়েছে। আমাদের সার্ভিসটা কেমন লাগছে আপনার? মোটামুটি ভালো লাগলো, দেখে ইউজ করি। পরে উনি খুঁজতে খুঁজতে আমাদের হাউজে আসলো, বা ভালো লাগছে আমাদের ব্যবহার দেখে, হয়তো আচরণ দেখে ভালো লাগছে আমাদের কাছে, তাই আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট করানো হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এমএচ ফোন কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ভিডিও নিয়ে। আজকের মোবাইলের মডেলটি হচ্ছে ভিভো Y27। আর অবশ্যই সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যেন ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হয়তো বা আপনারা অনেকেই জানেন আমাদের এমএচ ফোন কেয়ারে সকল মডেলের ডিসপ্লে আমরা রিপ্লেসমেন্ট করে থাকি এবং আপডেট সিরিজের মোবাইলগুলো আমরা সার্ভিস করে থাকি। এছাড়াও আমাদের কাছে আপনাদের পুরাতন মোবাইলটি এক্সচেঞ্জ করে নতুন এবং আপডেট সিরিজের মোবাইলগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে যে ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করতে যাচ্ছি ওই ডিসপ্লে প্রাইসটা আসলে একজ্যাক্ট বলা পসিবল হচ্ছে না, কারণ আপনারা হয়তো বা জানেন প্রোডাক্টের প্রাইস আপ ডাউন হয়, কম হয়, বেশি হয়। তাই আপনাদের যখনই প্রয়োজন হবে, 6 মাসে, 1 বছর, 2 বছর পরে যখনই প্রয়োজন হবে, আপনারা তখন আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের আপডেট প্রাইসটা জেনে যাবেন। আপনারা হয়তো অনেকেই জানেন ডিসপ্লেতে কোনো প্রকারের ওয়ারেন্টি হয় না। আমাদের কোম্পানিতে সেম একই রুলস, আমরা কোনো প্রকারের ওয়ারেন্টি দিচ্ছি না। আর দর্শক, আপনাদেরকে বলে যাই, আপনারা যদি আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট করান অবশ্যই চেকিংয়ের জন্য আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়। দর্শক, ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করানো হয়ে গেছে। দেখেন পরিপূর্ণ একটা সেটআপ চলে আসছে, একদম সব কিছু ঠিকঠাক কাজ করতেছে। আসলে ভাইয়া, আপনার ডিসপ্লে যে আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট করাইছেন, আসলে সমস্যাটা কী ছিল আপনার ডিসপ্লেতে? মূলত আমি একজন ড্রাইভার, আমি গাড়ির সিটির সামনে রাখছিলাম ফোনটা। জি, আমার মনে ছিল না, গাড়ি থেকে নামার সময় আমি আর অত মনে করতে পারতেছিলাম না যে কোনটা জায়গায় ছিল। নামছিলাম, নামার সাথে ফোনটা পড়ে যায় আর কি, ভাঙে গেছে। জি, আমার পুরাতন ডিসপ্লেটা একটু দেখি ভাই, আসলে কতটুকু ভাঙছে, কি আসলে অনেকটুকু তো ভেঙে গেছে না ভাইয়া? অনেকটাই ভেঙে গেছে। এখানে আমি ফোনটা মূলত ঠিক করার জন্য আছি, এসে দেখলাম যে মনে হয় যে এই জায়গায় ভালো হবো কাজ, এর জন্য আর কি এইখানে নিয়ে আসছি। আমাদের সার্ভিস তো করানো হয়েছে, এখন ডিসপ্লেতে রিপ্লেসমেন্ট করা হয়েছে। আমাদের সার্ভিসটা কেমন লাগছে আপনার? মোটামুটি ভালো লাগলো, দেখে ইউজ করি। হ্যাঁ, দর্শক, ফাইনালি আমাদের আলহামদুলিল্লাহ ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করানো হয়ে গেছে। আপনি দেখতে পারতেছেন প্রথমে কিন্তু এই কোণা থেকে ভাঙছে, আসলে ওনার এই কোণা থেকে ভাঙার পর থেকে আস্তে আস্তে গাড়িতে গাড়িতে বেশি থেকে চলে গেছে। পরে উনি খুঁজতে খুঁজতে আমাদের হাউজে আসলো, বা ভালো লাগছে আমাদের ব্যবহার দেখে, হয়তো আচরণ দেখে ভালো লাগছে আমাদের কাছে, তাই আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট করানো হলো। যাক, আলহামদুলিল্লাহ বাকিরা ওনার ডিপেন্ড করবে, আসলে ইউজের উপর ডিপেন্ড করবে আসলে কতদিন টিকে থাক। আলহামদুলিল্লাহ আমরা সবসময় ট্রাই করি ভালো একটা সার্ভিস, ভালো একটা সেবা দেওয়ার জন্য। আপনাদেরকে দর্শক, আপনাদের বলে যাই, যাদের ডিসপ্লেতে ইস্যু বা সমস্যা হয়ে থাকে বা ডিসপ্লে রিপ্লেসমেন্ট করানো লাগে, বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমাররা মার্কেট জেনারেটর পছন্দ করে, অল্প বাজেটের মধ্যে, অল্প বাজেট ভালো একটা ডিসপ্লে চায়। তবে এইটা বলতে চাইছি যে আপনার অল্প বাজেটের মধ্যে মার্কেট অরিজিনাল ডিসপ্লেগুলো একটু ভালো পাবেন আমার জানা মতে। আর এই মডেলটা ছিল ভিভো Y27। আপনি বলতে চাই ব্যাপারটা হচ্ছে, আদার যদি আপনাদের ডিসপ্লে ইস্যু সমস্যা হয়ে থাকে বা রিপ্লেসমেন্ট করানো লাগে, আপনারা চাইলে আমাদের হাউজে আসতে পারেন। আর আমাদের হাউজের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, শপ নম্বর হচ্ছে 45, ব্লক নম্বর হচ্ছে A। আর দর্শক, অনেকে আসলে যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখতে পারতেছেন, বা আপনাদের ডিসপ্লে প্রয়োজন কিন্তু আপনারা সার্ভিস করাবেন না, এছাড়া আমাদের অপশন আছে। আমাদের স্ক্রিনে হটলাইন নাম্বার থাকবে, হটলাইন নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যে কোনো প্রোডাক্ট, আমাদের মোবাইল জগতে যে কোনো প্রোডাক্ট আমরা কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ডিসপ্লে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।